আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ দীপা সারাবেলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। সব ধরনের নুডলস রান্না আমার ভীষণ প্রিয়, তো খুব সহজেই আমি নুডলস রান্না করে যেভাবে খাই আজকে সেটাই দেখাচ্ছি। আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি একটা কড়াইতে নুডলস সিদ্ধ করতে দিয়েছি, আর অন্য একটা তাওয়াতে ডিম পোচ করে একটু ঝুরি করে নিচ্ছি। এতে করে রান্নাটা যেমন তাড়াতাড়ি হবে আর সুবিধাও হবে। ডিমটা ঝুরি করার সময় খেয়াল রাখতে হবে যে খুব বেশি যেন ড্রাই না হয়ে যায়, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। এরপর অন্য একটি প্যানে আমি পেঁয়াজ কিছুটা নরম করে ভেজে নিয়ে তাতে 1 কাপ পরিমাণ মুরগির মাংস দিয়ে ভেজে নিচ্ছি। আর মুরগির মাংসটা আমি আগে থেকে আদা রসুন আর সামান্য সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে ভাপানো ব্রোকলিটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভাজতে থাকবো। এতে করে মশলার ফ্লেভারটা সব সবজি এবং মাংসের সাথে যুক্ত হয়ে যাবে। এই সময়টা অনেক ধীরে ধীরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে করে সবজিটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর স্বাদটাও খুব সুন্দর আসবে। এরপর আমি নুডলসের প্যাকেটে থাকা যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 প্যাকেট নুডলস রান্না করছি কোকোলা। আর এরপর আমি একটা এক্সট্রা প্যাকেট ছিল আগের নুডলসের, সেটাও দিয়ে দিচ্ছি একটু টেস্টি করার জন্য। তারপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে করতে হবে। যত সুন্দরভাবে নাড়াচাড়া করা যাবে তত টেস্ট ভালো হবে। তারপর আমি 1/2 চা চামচ গোলমরিচের গুঁড়া আর কুচি করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি পরে দিলাম, তার কারণ ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে খেতে, আর কালারটাও সুন্দর থাকে। এরপর ডিমটাও মিশিয়ে নিলাম। তারপর নুডলসটা সিদ্ধ করা ছিল আগে থেকে, সেটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণের ব্যাপারে এখানে খুব খেয়াল রাখতে হবে, যেহেতু সয়া সস দিয়েছিলাম এবং নুডলসের যে প্যাকেট মশলাগুলো দিয়েছি সেগুলোতে প্রচুর পরিমাণে লবণ থাকে, সেজন্য সামান্য পরিমাণ লবণ দিলেই হয়ে যায়। ইচ্ছা করলে না দিলেও সমস্যা নেই। এরপর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে একটু সময় নিয়ে মিশিয়ে নিলে নুডলসের টেস্টটা ভালো আসে এবং সবগুলো সুন্দরভাবে মিশে যায়। এই তো হয়ে গেল খুব সহজেই খুব মজাদার ভেজিটেবল নুডলস। আমার তো ভীষণ পছন্দ এই নুডলস। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্ত শেষ করছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার কোনো ইতিবাচক মতামত থাকলে কমেন্টে জানান। আমার সঙ্গে থেকে অনুপ্রাণিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।